হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি, যেটা তৈরি হয়ে যায় 5 মিনিটে। তাহলে আসুন দেখিনি কীভাবে বানালাম আমি এই রেসিপিটি। আমি প্রথমে কিছু আলু কুচু কুচু করে কেটে সেদ্ধ করে নিয়েছি। তারপর তার মধ্যে চালের গুঁড়ো, ময়দা, চিলি ফ্লেক্স, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, 2টো ডিম, গ্রেট করা চিজ, ও সামান্য পরিমাণ চিনি দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। তারপর মাখা হয়ে গেলে চ্যাপটা চ্যাপটা করে আমি তেলে সেগুলো ভেজে নেব। আমি একদম হালকা তেলে এগুলোকে ভাজবো। এক পিঠ লাল হয়ে গেলে আমি উল্টে অপর পিঠ লাল লাল করে ভেজে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার 5 মিনিটের রেসিপিটি। এই রেসিপিটা আপনারা সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।